second. Your Shankari, Bondugan, Shubhechha Nibedan. Apnara obogoto achen je ami bigoto 2011 sale swatantra prarthi hishebe prothom barer moto Phulbari Purosabha Mayor hishebe nirbachito hoi. Ebong goto 2015 sale ditiyo barer moto swatantra prarthi hishebe Puro Mayor nirbachito hoi. আমার এই 10 বছর পৌরসভা দায়িত্ব পালনের সংক্ষিপ্ত কিছু তথ্য আপনাদের সম্মুখে তুলে ধরতে আজ এই সংবাদ সম্মেলনের আয়োজন। আমি প্রথম 2011 সালে নির্বাচিত হওয়ার পর পূর্বে 1,22,85,636 টাকা বকেয়া থাকা অবস্থায় দায়িত্বভার গ্রহণ করি। সেই সময় ফুলবাড়ী পৌরসভা তৃতীয় শ্রেণীতে ছিল। আমি দায়িত্ব নেবার পরে পৌরসভার আয় বৃদ্ধি করে পৌরসভাটিকে প্রথম শ্রেণীতে উন্নীত করি, উত্তীর্ণ করি এবং একটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করে নাগরিক সেবা বৃদ্ধি এবং অবকাঠামো উন্নয়নের উদ্যোগ নেই। উদ্যোগ সময়ের মধ্যে বিগত 10 বছরে পৌর হোল্ডিং ট্যাক্স, ব্যবসা বাণিজ্যের ব্যবসা লাইসেন্স, জন্ম মৃত নিবন্ধন কম্পিউটারাইজ করি। পৌরসভাকে মার্চ 2015 ইংরেজি সালে খ শ্রেণী এবং সেপ্টেম্বর 2015 ইংরেজি সালে খ শ্রেণীতে উন্নীত করি। পৌরসভাকে আধুনিক করা হয়েছে। কর্মকর্তা কর্মচারীদের প্রশিক্ষণ প্রদান ব্যবস্থা নেই। অফিসের বিভিন্ন কর্মকাণ্ডে স্বচ্ছতা জবাবদিহিতা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন কমিটি গঠন, যেমন ওয়ার্ড কমিটি, শহর সমন্বয় কমিটি ও স্থায়ী কমিটির পরামর্শের মাধ্যমে পৌরসভা পরিচালনা করি। বিগত 10 বছরে আমার সেবা ও উন্নয়নের উল্লেখযোগ্য কিছু তথ্য নাগরিক সেবা সমূহ পরিচ্ছন্নতা কর্মীদের দিয়ে সাধ্যমতো ড্রেন ও রাস্তাঘাট পরিষ্কার রাখার ব্যবস্থা গ্রহণ করি। আলোকিত শহর গড়তে লাইটিং সেবা বৃদ্ধি করি। রমজানে পৌরবাসীর জন্য ইফতার মাহফিলের আয়োজন করি। পৌর শহরের সকল ঈদগাহ মাঠ নামাজের উপযোগী করতে পরিষ্কার ও পরিচ্ছন্ন সহ শামিয়ানার ব্যবস্থা করি। ইমাম মুয়াজ্জিমের ঈদ সম্মানী ভাতা ব্যবস্থা করি। পাশাপাশি পূজা উদযাপন পৌর শহরের প্রতিটি মণ্ডপে আর্থিক সহায়তা ও পুরোহিত ও যোগাড়িকে আর্থিক সহযোগিতা প্রদান করি। পৌরসভার মাইকিং সেবা চালু করব। করোনাকালীন সময় জনগণকে সচেতন করতে মাইকিং করা ও বিভিন্ন স্থানে জীবাণুনাশক ঔষধ ছিটানো, মাস্ক বিতরণ, হ্যান্ড স্যানিটাইজার বিতরণ ও আর্থিক সহায়তা প্রদান, ত্রাণ বিতরণ সহ বিভিন্ন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করি। উৎসব সময় পৌরবাসীকে আনন্দ বিনোদনের লক্ষ্যে বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে প্রতি বছর বৈশাখী মেলার আয়োজন করি। সকল জাতীয় দিবস উদযাপন
सक्रिय भूमिका पालन करी शिक्षा शिक्षार्थी उत्साहित करते मेधावी शिक्षार्थी प्रति बचर सम्मानना क्रेस्ट और सनद प्रदान व्यवस्था ग्रहण करी रास्ता उन्नयन समे दस बसकालीन मध्यपाड़ा रास्ता होते तेतुलिया ग्रामे शेष पर्त रास्ता निर्माण तेतुलिया मद्रासा के मध्य तेतुलिया शेष पर्त रास्ता निर्माण आफ्ताबगंज रोड होते तेतुलिया आड़ार मूल रास्ता निर्माण सबक उपजिला परिषद चेयरमैन मोदी साहेब बाड़ी थे पूर्व रामचंद्रपुर पर्त रास्ता निर्माण स्वजन पुकुर ग्रामे रास्ता निर्माण रेलगेट मस्जिद थे शियाली डांगा ग्रामे शेष माथा पर्त रास्ता निर्माण चकशाबाजपुर ग्रामे मूल रास्ता निर्माण रेलगेट थे बुंदीपाड़ा हुए कानाहार कबरस्थान गेट पर्त रास्ता निर्माण रेलगेट थे रेल स्टेशन पर्त रास्ता निर्माण ढाका रोड थेके बारोपना ग्रामे शेष पर्यन्त रास्ता निर्माण काटाबाड़ी बारोपना संयोग रास्ता निर्माण बांगला स्कूल मोड़ होते जनाब आएज उद्दीन बाड़ी पर्यन्त रास्ता निर्माण बिनय सर बाड़ी होते डीएम कलेज हुए पौरसभा मोड़ पर्यन्त रास्ता निर्माण बांगला स्कूल मोड़ होते मोड़ हुए कादियाधार ब्रिज पर्यन्त रास्ता निर्माण पुरातन विद्युत अफिस मोड़ थेके ननीगोपाल मोड़ हुए निमतला मोड़ पर्यन्त रास्ता निर्माण रास्ता ढाकाया बाड़ी होते उपजिला ऑडिटोरियम पर्यन्त रास्ता निर्माण मासुदेर दोकान थेके बिष्टुबाबुर कुली पर्यन्त रास्ता निर्माण ननीगोपाल मोड़ थेके उपजिला परिषद पर्यन्त रास्ता निर्माण उपजिला परिषद गेट थेके चकचका हाईफाई मोड़ पर्यन्त रास्ता निर्माण चकचका हाईफाई मोड़ थेके फायरबाड़ी बर्मचारी संयोग रास्ता निर्माण चकचका कलाबागान थेके हिंदूपाड़ा पर्यन्त रास्ता निर्माण वाल्टन शोरूम थेके कानाहार कबरस्थान गेट पर्यन्त रास्ता निर्माण कानाहार कबरस्थान गेट थेके डांगा हुए साइकेल घर पर्यन्त रास्ता निर्माण फैसल मंजिल थेके काजीखाना पर्यन्त रास्ता निर्माण सुजापुर बटकुली थेके मार्कास मस्जिद पर्यन्त रास्ता निर्माण पशु हासपाताल थेके मेहरुल कमिशनर बाड़ी पर्यन्त रास्ता निर्माण बटकुली थेके राजवंशीपाड़ा शेष माथा पर्यन्त रास्ता निर्माण सुजापुर चौधरी मोड़ थेके रोकेया कमिशनर बाड़ी हुए शेष माथा पर्यन्त रास्ता निर्माण मादिला रोड थेके साहेब डाक्तर बाड़ी पर्यन्त रास्ता निर्माण शोएब एमपी बाड़ी थेके सुजापुर डबल ब्रिज पर्यन्त रास्ता निर्माण सुजापुर कामारपाड़ा थेके राजवंशीपाड़ा पर्यन्त रास्ता निर्माण डबल ब्रिज थेके कृष्णपुर काउसलिंग मोड़ हुए हिंदूपाड़ा पर्यन्त रास्ता निर्माण काउसलिंग मोड़ थेके दक्षिण कृष्णपुर हुए मादिला सड़क पर्यन्त रास्ता निर्माण दक्षिण कृष्णपुर मद्रासा थेके ग्रामेर शेष पर्यन्त रास्ता निर्माण चाँदपाड़ा पुरातन मस्जिद थेके ग्रामेर रास्ता निर्माण चाँदपाड़ा मजलिस कमिशनर बाड़ी थेके ग्रामेर शेष पर्यन्त आरसीसी रास्ता निर्माण मोट 36টা বড় বড় রাস্তা নির্মাণ করা হয়েছে কালভার্ট শোয়েব এমপি সাহেবের বাড়ির সামনে থেকে সামনে কালভার্ট নির্মাণ কৃষ্ণপুর ডবল ব্রিজের সামনে কালভার্ট নির্মাণ খালাসিপাড়া পানির পাম্পের সামনে কালভার্ট নির্মাণ মাস্টার প্ল্যান ড্রেন রেলগেট থেকে আফতাবগঞ্জ রোডে হামিম মুন্না মাদ্রাসা পর্যন্ত ড্রেন নির্মাণ পৌরসভার সামনে থেকে নিমতলা মোড় হয়ে
उर्वशी सिनेमाघर पीछन दिए नदी पर्यंत ड्रेन निर्माण बांगला स्कूल থেকে পৌরসভা মোড় পর্যন্ত ড্রেন নির্মাণ নদীগোপাল মোড় থেকে কাটাবাড়ি সাবেক কমিশনার সাগির আলী বাড়ি পর্যন্ত ড্রেন নির্মাণ ওয়ালটন শোরুম থেকে সুবি সাহেবের মাদ্রাসা পর্যন্ত ড্রেন নির্মাণ ফয়সাল মঞ্জিল থেকে কাজীখানা পর্যন্ত ড্রেন নির্মাণ শোয়েব এমপি সাহেবের বাড়ি থেকে চৌধুরী মোড় হয়ে বটতলি অভিমুখে ড্রেন নির্মাণ বটতলি থেকে কপিল সরকারের বাড়ি হয়ে ডাড়ার পার পর্যন্ত ড্রেন নির্মাণ চৌধুরীর মোড় থেকে রোকেয়া কমিশনারের বাড়ি পর্যন্ত ড্রেন নির্মাণ মাদিলা রোড থেকে শাহেদ ডাক্তারের বাড়ি পর্যন্ত ড্রেন নির্মাণ বাজার মুড়িহাটি হতে ভূমি অফিস পাশ দিয়ে নদী পর্যন্ত ড্রেন নির্মাণ ভূমি অফিস গণশৌচাগার থেকে মন্ত্রী মার্কেট পর্যন্ত ড্রেন নির্মাণ অবকাঠামো উন্নয়ন পৌর ভবন নির্মাণ তাদের পৌর ভবন নির্মাণে আমার মেয়াদকালীন সময় হয়েছে টিএনটি গেটের সামনে গণশৌচাগার নির্মাণ রেলগেটে নির্মাণাধীন অবস্থায় একটা টয়লেট আছে নির্মাণাধীন চলছে আর কি পানির পাইপ স্থাপন ও পাম্পের ঘর নির্মাণ কানাহার বস্তিতে বস্তি উন্নয়ন কানাহার বস্তিতে রাস্তা ও স্যানিটারি টয়লেট নির্মাণ শুধু একটা না অনেক আগে মানে তথ্যটা নাই কতগুলো আছে স্টেশন পাড়া বস্তিতে রাস্তা এবং স্যানিটারি টয়লেট নির্মাণ খালাসি পাড়ায় রাস্তা ও স্যানিটারি টয়লেট নির্মাণ চকচকায় রাস্তা এবং স্যানিটারি টয়লেট নির্মাণ এটা শুধু বস্তিতে আমার যতটুকু তথ্য জানা আছে যে চকচকায় 77টি স্যানিটারি টয়লেট হয়েছে 77টি তার মধ্যে ডবল 4টি আর বাকি সিঙ্গেল বস্তি 5 নম্বর বস্তির অসহায় নারীদের স্বাবলম্বী করে গড়ে তুলতে সেলাই মেশিন প্রশিক্ষণ সেলাই মেশিন বিতরণ ও নগদ অর্থ প্রদান করি এবং পশুপালনের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয় শোভাবর্ধন পৌর শহরকে দর্শনীয় করতে শহরের ছোট যমুনা নদীতে নদীর ব্রিজে উন্নত মানের লাইট দিয়ে আলোকিত করা ব্যবস্থা গ্রহণ করি ঢাকা মোড়ে শাপলা চত্বর ও পানির ফোয়ারা ব্যবস্থা করি স্টেশন সহ গুরুত্বপূর্ণ সড়কে উন্নত মানের লাইট দিয়ে আলোকিত করি ২০১১ সালে পৌরসভা যন্ত্রপাতি বা আসবাবপত্র কি ছিল আর এখন ২০২১ পর্যন্ত কি রেখে যাচ্ছে গার্বেজ ট্রাক একটি ছিল এখন কিন্তু গার্বেজ ট্রাক 3টি এবং আর একটা অপেক্ষমান আছে আর একটা গার্বেজ ট্রাক কিছুদিনের মধ্যে ঢুকবে তথ্য লেখানি মনে পড়ল না রোলার মেশিন একটি ছিল রোলার মেশিন এখন 4টি জিপ গাড়ি যেটা মেয়রের জন্য সেটা ছিল না এই সময়কালীন সময় এসেছে আর কি আচ্ছা সেক্রেটারি কি এক্সকেভেটর ছিল না এক্সকেভেটর বলতে পানি মাটি কাটার মেশিনটা আর কি বর্তমানে একটি এক্সকেভেটর মোটর সাইকেল ছিল না একটা ভাঙা ছিল এটা অকেজ এখন নতুন 3টা মোটর সাইকেল ব্যাটারি চালিত ভ্যান ছিল না বর্তমানে 4টি ব্যাটারি চালিত ভ্যান পায়ে চালিত ভ্যান ছিল না বর্তমানে 4টি পায়ে চালিত ভ্যান বক্স ভ্যান যেটা ময়লা পরিষ্কার করে সেটা আগে ছিল না এখন 6টি বক্স ভ্যান ময়লা ফেলানোর জন্য তৈরি করা হয়েছে আর চেয়ার ছিল আগে 21টি এখন 54টি চেয়ার টেবিল ছিল 8টি এখন 39টি আলমারি ছিল 3টি এখন 6টি ফ্যান ছিল 14টি এখন 54টি রেক 2টি ছিল এখন 10টি ফ্যাক্স মেশিন ছিল না এখন 1টি
ফটোকপি মেশিন ছিল না, এখন একটি স্ক্যানার মেশিন ছিল না, বর্তমানে একটি স্ক্যানার মেশিন আছে। কম্পিউটার টেবিল ছিল না, এখন পাঁচটা কম্পিউটার টেবিল আছে। কাঠের আলমারি আগে ছিল না, এখন একটি। ফাইল ক্যাবিনেট আগে ছিল না, এখন আটটি ফাইল ক্যাবিনেট আছে। ফ্রিজ আগে ছিল না, বর্তমানে ১৪৪৩,০০০ টাকা চার মাসের বাকি ছিল। ভবিষ্যৎ তহবিল এখন সংখ্যাটা বলা যাচ্ছে না, ইন্ট্রোডাক্টর আমি বলে দিই নাকি? হ্যাঁ, আনুদাসিক, তারপরে হলো অনিয়মিত কর্মচারী, অবসর ভাতা, বিদ্যুৎ বিল, ঋণ, এডিপি আগে ছিল না, বকেয়া আনুকাশিক তহবিল পরিমাণ সৃষ্টিকাল থেকে ডিসেম্বর ২০২০ পর্যন্ত গ্রাইসুটি, তারপর হলো বকেয়া ভবিষ্যৎ তহবিল পরিমাণ সৃষ্টিকাল থেকে ২০১০ পর্যন্ত। আচ্ছা, আর একটা বিষয় আমি বলি, সেটা হলো কি যে এটা ইন্টোটাল কিন্তু ১,২২,৮৫,৬৩৬ টাকা বকেয়া ছিল। আর বর্তমানের বিষয়টা বলি, বর্তমানে মেয়র কাউন্সিলরের সম্মানী ভাতা, তারপরে হলো নিয়মিত কর্মকর্তা কর্মচারীর বেতন, ভবিষ্যৎ তহবিল, আনুষ্ঠানিক তহবিল, অনিয়মিত কর্মচারী কর্মকর্তা কর্মচারীদের ১৪০ তার বেতন, অবসর ভাতা, বিদ্যুৎ বিল, ঋণ এডিপি, ঋণ যেটা এডিপির হয়েছে করোনাকালীন দুর্যোগ সময়কালীন সময়ে এটা নিয়ে বেতন দেওয়া হয়েছিল, তখন কোনো আয় ছিল না পৌরসভার, ১৮,০০০ টাকা বকেয়া আনুকাশিক তহবিলের পরিমাণ, এটা সৃষ্টিকাল থেকে ২,২৫,০০০ আনুকাশিক। আচ্ছা, পূর্বের বকেয়া ভবিষ্যৎ তহবিলের পরিমাণ ১০ মাসে বকেয়া আছে, এটা ২০,১২,৪৩০। আর আপনারা শুনে খুশি হবেন, এই আনুষ্ঠানিকটা ভবিষ্যৎ তহবিলটা ১০ বছরকালীন সময়ে ১১০ মাস পরিশোধ হয়েছে, আর ১০ মাসে শুধু বাকি আছে, সেটা হলো ৩,৮৪,৭৪০। এটা কি বকেয়া? বকেয়া। আচ্ছা, বর্তমানে মানে ইন টোটাল এটা ওটা মিলায় বকেয়া দুটা মিলিয়ে। আচ্ছা, বর্তমানে অপেক্ষমান কাজ, একটা কথা পাতা বাদ দিয়ে দেবো, বকেয়া কারণ সমূহ, একটা পাতা ফের পার হয়ে গেছে, বকেয়ার কারণ সমূহ, দায়িত্ব গ্রহণের সময় মেয়র কাউন্সিলর সম্মানী ভাতা, নিয়মিত কর্মকর্তা কর্মচারীর বেতন ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ফান্ড, অনিয়মিত কর্মচারীদের মজুরি পরিশোধ করতে লাগত ৫,৯৭,০০৭ টাকা। মানে আমি যখন দায়িত্ব গ্রহণ করি তখন ৫,৯৭,০০০ টাকা বেতন ভাতা লাগত। সরকার কর্তৃক কর্মকর্তা কর্মচারী সহ অন্যান্যদের বেতন ভাতা বৃদ্ধি করার কারণে বর্তমানে ১৮,৪৫,০০৯ টাকা প্রতি মাসে বেতন ভাতা পরিশোধ প্রয়োজন। মানে আগে ছিল ৫,৯৭,০০০, এখন লাগতেছে বেতন সরকার বৃদ্ধি করায় ১৮,৪৫,০০০৯ টাকা করে
এখন প্রতি মাসে বেতন লাগে প্রয়োজন হয় যা পূর্বের বেতন ভাতার চেয়ে তিন গুণেরও বেশি তাছাড়া করোনাকালীন সময় সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কাছ থেকে কোনো ধরনের বকেয়া আদায় না করাতে করতে পারায় এই বকেয়া বৃদ্ধি পায় উল্লেখ্য পৌরসভার সকল কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা পৌরসভার রাজস্ব আদায় থেকে পরিশোধ করা হয় এ বিষয়ে সরকার কোনো ধরনের সহযোগিতা করেন না যে কারণে আমাদের ফুলবাড়ী পৌরসভা সহ সারা বাংলাদেশের প্রায় অধিকাংশ পৌরসভায় বকেয়া রয়েছে আমাদের পার্শ্ববর্তী পার্বতীপুর পৌরসভা ১৩ মাস আমাদের কিন্তু ৬ মাস বকেয়া ৬ মাস পার্বতীপুরে ১৩ মাস বিরামপুরে ৮ মাস ও সান্তাহার পৌরসভায় ৫৬ মাস বাকি রয়েছে এখানে একটু কাটা করতে দিলাম সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কাছ থেকে বর্তমানে পৌরসভার পাওনা হোল্ডিং সম ফুলবাড়ী উপজেলা পরিষদ ৩৩,৯৭,৬৪৯ টাকা পাওনা পৌরসভা পাবে হোল্ডিং করের টাকা পৌর এলাকার সকল প্রাথমিক বিদ্যালয় ১৬,১৩,৬০০ ফুলবাড়ি স্বাস্থ্য কমপ্লেক্সে ৮,৬২,৬৩১ ফুলবাড়ি সরকারি কলেজে ৭,৫১,৩০ টাকা ফুলবাড়ি ভূমি অফিস ২,৫২,২৮০ টাকা ফুলবাড়ি টিএনটি বোর্ড অফিস ১,৬৭,৫০১ টাকা ফুলবাড়ি সড়ক ও জনপথ ৬৫,৮১০ টাকা সাবরেজিস্ট্রার অফিস ৪৬,৯২০ টাকা ফুলবাড়ি মহিলা কলেজ ৩,৪৬,৫৫০ টাকা মোট বকেয়া ৭৫,৩,৯৭১ টাকা এটা শুধু সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে পৌর এলাকার সম্মানিত ব্যবসায়ীদের কাছ থেকে ট্রেড লাইসেন্স বাবদ পাওনা মানে পৌরসভা পাবে ৬,৬৫,৩০ টাকা পৌরসভা এলাকার আবাসিক ও বাণিজ্যিক হোল্ডিং কর ট্যাক্স মোট পাওনার পরিমাণ ১,৪৯,১১৪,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 ১৪
आवासिक पानी होल्डिंग पावना परिमाण 1 কোটি না 14 লক্ষ এটা ভুল হয়েছে নিচে কথাই লেখা আছে দেখেন বর্তমান অপেক্ষমান কাজ আপনারা জানেন যে আমি মাসের 10 থেকে 15 দিন কিন্তু ঢাকায় অবস্থান করতাম এই কারণে যে ডেভেলপমেন্ট কাজ নিয়ে সচেতন এখন যেগুলো কাজ অপেক্ষমান পরিবেশ ও জলবায়ু মন্ত্রণালয় সিসিটিএফ ফান্ড থেকে
ফুলবাড়ি পৌরসভার জন্য সোলার রোড লাইট রোড স্ট্রিট লাইট 2 কোটি টাকার অনুমোদন করেছি। 40 পৌরসভা গ্রোথ সেন্টার অবস্থিত পানি সরবরাহের জন্য 39,28,824 টাকা বরাদ্দ করেছি। এগুলোর মানে কাগজ চলে আসছে আমার কাছে, বরাদ্দ হয়ে গেছে, টেন্ডার হবে। ফুলবাড়ি পৌরসভার পরিচ্ছন্ন কর্মীদের জন্য আবাসন ভবন নির্মাণ 3 তলা, স্থানটা হবে আপনার যে এখন সুইপার কলোনি আছে তার পাশে। জায়গা অধিগ্রহণের প্রক্রিয়া সমাপ্তির পথে, কিছুদিনের মধ্যে কাজ শুরু হবে দলিত পল্লীর পাশে। আচ্ছা, এলজিডি নর্দার্ন বাংলাদেশ আচ্ছা ডেভেলপমেন্ট নবীদেব শীর্ষক প্রকল্পের লাইট এনে সর্বদা আচ্ছা শীর্ষক প্রকল্পের আওতায় ফুলবাড়ি পৌরসভা আবর্জনা ফেলার জন্য ডাম্পিং স্টেশন, জমি অধিগ্রহণ ও অবকাঠামোর জন্য নির্মাণ কাজ দ্রুত শুরু হবে। এটা 7 থেকে 8 কোটি টাকা, 3 কোটি টাকার মতো বরাদ্দ হবে। জমি অধিগ্রহণ পৌরসভা কর্তৃক দেবে, এটা পৌরসভার নামে বরাদ্দ হবে। অধিগ্রহণের জন্য এটা কাজ প্রায় সমাপ্তির পথে, একটু মানে একটু তদারকি করতে হবে। শুধু সাংবাদিকগণকে আনন্দের সঙ্গে জানাচ্ছি, চাই যে আমরা জায়গা নবীদের প্রকল্পের প্রথম ধাপ সফলতার সহিত শেষ করতে পারায় দ্বিতীয় ধাপের জন্য ইতিমধ্যে আমরা অনেক এগিয়ে আছি। আমি আশা করি সম্মানিত নবনির্বাচিত মেয়র যদি নিয়মিত তদারকি করেন তাহলে আমরা, আমার বিশ্বাস, 36 থেকে 38 কোটি টাকা বরাদ্দ আনতে পারবে। কারণ আমরা কিন্তু এই ইয়েটাতে অনেক আগে আছি, আমরা 1-2 নম্বরে সিরিয়াল আছি 18টা পৌরসভার মধ্যে, যেগুলো মানে এত কিছু লেখা যায় না। তো বলি 104টা অ্যাক্টিভিটিস পালন করতে হয় প্রকল্পে ঢুকতে হবে। প্রথম সত্র হলো বিদ্যুৎ বিল পরিশোধ রাখতে হবে। তা জন্মলগ্ন থেকে যত বিদ্যুৎ বিল ছিল সব পরিশোধ করে এই মাসের পর্যন্ত বিদ্যুৎ বিল পরিশোধ করা হবে প্রকল্পের সাথে, যাতে প্রকল্প আসে। এটা মূল সত্র। আমরা 104টা অ্যাক্টিভিটি যেটা আছে, স্থায়ী কমিটি থেকে শুরু করে ডিএলসিসি, তারপরে WLCC কমিটি যেগুলো আছে এগুলো সক্রিয় রেখে আমরা একশো চারটা অ্যাক্টিভিটিসে কিন্তু আমরা একদম শতভাগ পালন করি। সেই কারণে দ্বিতীয় পর্যায়ে নবীদের প্রকল্প হতে যাচ্ছে, তাতে আমাদের অগ্রাধিকারটা মানে 100-এ 100। যদি 5টা পৌরসভা পায় 1 নম্বর ইয়ে থাকবে আমাদের। একটু তদারকি করতে হবে, তাহলে 36 থেকে 40 কোটি টাকার মতো দ্বিতীয় পর্যায়ে আমরা বরাদ্দ পাবো। এটা অনেক এগিয়েছে মিনিস্ট্রিতে, একদিকে বোধ হয় মোটামুটি 500 হয়ে গেছে আমার যতটুকু জানা, আমি খবর নিয়ে দেখেছি। এতে ফুলবাড়ি পৌরসভার উল্লেখযোগ্য অসমাপ্ত কাজগুলি সমাপ্ত করতে পারবে বলে আমি মনে করি। সর্বমোট আমার এই 10 বছরকালীন সময় সর্বমোট আমি যে উন্নয়নমূলক কাজ করেছি তার ব্যয় কত হয়েছে এটা আমি জানাচ্ছি। সেটা হলো এই 10 বছর মেয়াদকালীন সময় 2 কোটি ও আচ্ছা আচ্ছা, এই যে ট্যাক্স এবং সরকারি ট্যাক্স, তার সরকারি অফিসের ট্যাক্স, তারপর হলো বাড়ি ঘরের হোল্ডিং,
ট্রেড লাইসেন্স এটাতে আমরা পৌরসভা জনগণের কাছে বা এইগুলো ট্যাক্স থেকে পাও না আমাদের 2,31,31,100 টাকা এটা পৌরসভা পাবে আর কি বকেয়া বকেয়া পৌরসভা হিসাবে আমি নির্বাচনে অংশগ্রহণ করি এবার নির্বাচনে পূর্বে চেয়ে বেশি ভোট পেয়েও বিজয় হতে পারিনি দায়িত্ব আমি দায়িত্ব থাকাকালীন সময় ফুলবাড়ি পৌরসভাকে নিয়ে সব সময় নতুন কিছু করার চেষ্টা করেছি সম্মানিত নবনির্বাচিত মেয়র যদি পৌরসভার বিষয়ে কোনো পরামর্শ প্রয়োজন মনে করে তাহলে আমি ফুলবাড়ি পৌরসভার স্বার্থে আমি সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত ধন্যবাদ।